সাইড থেকে বল আলো এই সাইডে আমু খাও আরে দাঁড়া ফেসবুকে লাইভ দে ফেসবুকে লাইভ দে আমি এখন তো দেখো সবে ফোন দে একটু বাইরে দেখো আজ মানে ফোন দিব ফোন দে এবার ওর ফোনে ভিডিও উঠবি ওই তো বড় ফোনে ভিডিও উঠা লাগবে ফোন দাও দে কে রে ব্যাকপার্ট খুলছ না খুল দাস এটা তো সম্ভব না আচ্ছা আরিফ তরিক নাই আমার আনতে তার মোবাইল তোর ও ভিডিও তো দেইনি তো কলে চুর ভাই না আর দোকান বিল কারে আনতে কার মোবাইল এই আমার হ্যাঁ আমার কারণ হার যে পাবি রাতে সেরা দেখা যায় রাতেও তো দেখা যায় হার পাইলো কিন্তু বুঝতে পারে না তুমি হ্যালো লেখছাও তোমাকে লিখতে তুমি কোথায় শিওর ইয়ারপুর কোপ দাও না তুমি পাইলে না কোন লিখলে দেখো ভাই কুস্তি দিতে এ কাকা বসবা গান দিও না এই শান্তে এই এক মিনিট আপলোড করিস না তাহলে তারা দেখছেন এই দেখেন একটা ছবি নষ্ট করতে একটা আঙ্গুল রেড আগুন তো বাবা আগুন জ্বলছে না কি ঘুম পাচ্ছ না গড়ি আমুকা না খালা ছবি দেখছিস ও যে খাওয়ার লাড়িটা খাবি তো লিয়া ফেলে দে ও তো কটা ঘুরে যায় রাখো তো আচ্ছা দেখছি ও কথা লিয়া না পাগল এই আল্লাহ একটা ছবি উঠতেছে তা তো ওরকম করি আমরা সার্চ করে দে শুনে এই আইছে রে আইছে সিলেক্ট করছো কোনটা এই দুই ডিসাইড করে আমরা বাইরে যাবি গান পরে লিস গরিব মানুষ আমি আমরা লিয়া থেকে কিছুই জানি না বাইরে থেকে আমরা লুঙ্গিটা পড়ি ও ভাইয়া মোবাইলটা ধরো তো ছবি তুলতেছেন আন্টি কলো যে তেজপাতা নাই কো আন্টি কলো তেজপাতা নাই কো খুব ভালো আমি একদিনই গেছিলাম সেই মজা হয়েছিল চলো মাছ পাইলে আর কিরম লাগে আর দিলে সেই উঠাও এরা মাল একটা আমি মনে করি প্রস্তাব হয়ে যায় আর বা বুঝতে তোর সো কি পাচ্ছে বললু একটা রসুন লেছে তো ছিলে ছিলে তো রসুন গো হাতে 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 লে ও কোয়ানলে ভিজায় ফেলাও ভিজাইলে আর ইয়া করো এমনি উঠে যাবে সবগুলো সব ভিজা আগে সর্বোচ্চ আগে আমি দিলাম রসুনটা ধুয়ে ধুয়ে এগুলা ময়লা আমি একবারে আচ্ছা পানি নাই এটি এই মনে তো 100 মিনিট বেশি কাটে তাহলে দুধ নেবে না দিলে তো কি হবে নাকি একদিন খালি গোস্ত খাওয়া লাগবে আনতে কবে খাওয়াবে আমরা পিকনিক করে খালি গোস্ত দিই আগে একটু দিলে বলা নেই খাতে বসলে উঠে না সোনা লাস্ট আসি বেশি জাল মারছে না তারপর ঠিক আছে সমস্যা না এরপর তার মাল যাচ্ছে ঠিক আছে তো আচ্ছা উকুটা হলে গোস্ত দুলছেন না এখানে খাওয়া কাল পায়ে বসা লাগবে এই মুন্না সকালে উঠতে হ্যাঁ হইছে মিলা হইছে গুড মরিচ গোড়া দিছি তো এই দেখি এক গাদি কি অবস্থা দিব স্যার খুব খাও না না সেটা বলি নাই ঝাল বেশি দিও না মরিচের গুঁই দিল আবার ও শান জাত গাদি জিরি আছে কিন্তু এক গাদি হ্যাঁ আর সাইড দিয়ে দিয়া দিস তুই তো তুই ওরে তো ধীরে ধীরে ঢাল দাও অল্প দাও এই ধীরে ধীরে ঢাল দে দেখি টাকা দি বাপ দেখ ঘুরাই দে পানি বাইরে বাইরে কম করো বিরিয়ানি চাল না মিনি কে এরকমই ভালো খালি দিতে দিতে ও দেখাই তো যাচ্ছে না সময় মাঝে মধ্যে আনক্লিয়ার হয়ে যায় ভালো করে সুগান্তে লিখে যাবে
ফ্ল্যাশের জন্য সমস্যা নাই, এটা ফ্ল্যাশ আমারটা ফ্ল্যাশ দেওয়া তো লোডে আছে তো, যার কারণে মাঝে মধ্যে খোলা হয়। সময় ঠিকই ক্লিয়ার বুঝছো, সময় ঠিকই ক্লিয়ার, মাঝে মধ্যে ইয়া করবো না। ওই বালতির পানি ভালো দিয়ে দাও, বালতি দিয়ে দাও। এই কি রে পানি হল কি খারাই পানি উঠলো পান দিলে না পান তুললে জোয়ার আইছে। কিডা মামুন খাচ্ছে, এখন জাল ধরে কিন্তু খেললে হবে না। কি রে আগুনের কালার কি হয়েছে? ফ্ল্যাশ বাদে কিন্তু ভালো চলে, আগুনের কালার কি দেখেন? হলুদ বিলতে সব কি পানি দেবের গা একটু টেস্ট হলে হতে পারে। তোরা তো চোখ দিলে তো এমনি টেস্ট হবে না নিমকা না ভালো টেস্ট এত সুন্দর সেন্ট বাড়াইছে কিসের শোন ভাই মুড়ি বাজ দিছে নাকি খাওয়ার জন্য সব পা দাও আর দিও না, আরে না এই দিয়ে হলুদ গন্ধ হবে, আরে না কাঁচা তেল গন্ধ হবে, আরে কাঁচা হলুদের গন্ধ হবে। আচ্ছা পাকদার কি কয় পাক হলুদ লাগবে না রে, আরে টেস্ট হলে হয়, হলুদ দিয়ে কি হবে? ওই হাতা যা ফটো এই আলোর জন্য এরকম দেখা যাচ্ছে, অরিজিনাল রং হইছে লাল ফিলাস ধরেন। আরে রং তো হইছে, আর স্যার কি রং? 200 বারে বাল্ব নামায় দাও ওইটুকু না দিলে কি হইল না এ ডিশটা যেটা ছবি ফাইন করে জন ভাই খোলালেন কিন্তু হলুদ দিয়া ফেলাইছে খানি ইয়াতা ছিল দিছো দিছো খোলালেন আমি ধুই হলুদ দেওয়া হয়েছে যে আর দাও হলুদ আছে একটি ইয়ে হলুদ দিছে এর সাথে আসিল, সাথে ভাত আছিল যে সিরে যাবি গরম তো দে হিট নাই ওই যে হ্যাঁ পারবে কাছের গুণ না তুইলে ভিডিও এলা আমি কত দিন খেয়ে আমি কোয়াটা ঠিক করে রাখছি এই কি কাজ লাগছে মনে হচ্ছে প্লেট আগে দি বস প্লেট আগে দি রাখছি প্লেট আগে দি ঢাকা আমি পরে খাবো প্লেট পরে প্লেটের দেন তো দেখি আক্রমণ ডাক দাও এ ভালো না আচ্ছা আমারে কে গেছে আরে দিতে হে দুটো কাটতে প্লেট আমার আগে দেবে কে রে এটা আবার কি ভাইয়া আরে ভাত রে ও ভাই আমার বলি ধরেন আসছি আমি আশপাশে না এবার ঘুরেতে লেবু পাইছি মনে খা লেবু খা তুমি ওই প্লেট পেলি চলে যাচ্ছ কে তুই কোট প্লেট না তুই খা আমি আমার জন্য কিছি আবার আবার চলো সবগুলো পাইছেন তো না আমি সরকার থেকে শুরু করি এতে সবগুলো পাইনি ও পাই না ওকে এই লবণ এই কাজ হইছে
কি প্রশংসা কর জোর করে প্রশংসা করা এর তেল কি আরো কম হয়েছে মনে হচ্ছে আরো কম তেল কমই ভালো ডাক্তার ভাই মামুনের বাপ ছিল ডাক দে